টমি বিছানায় হিসু করতে দেখে তাকে আর তার মাকে বাড়ি থেকে বের করে দেয় তার বাবা। এরপরে টমি আর টমির মা রাস্তায় থাকতে শুরু করে। কিছুক্ষণ পরে একটা ভদ্রলোক চলে আসে এবং টমিকে আর টমির মাকে বাসায় নিয়ে যায়। কাজ ছিল বাড়ির সব রান্না বান্না সে করে দিবে, মাস শেষে অনেক টাকা পারিশ্রমিক পাবে। এদিকে খেলায় হেরে যাওয়া টমির বাবা যা করলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছবিটা সুন্দর মনে করে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। এরপরে টমির বাবা টমির মায়ের কাছে চলে আসে এবং টাকা নিয়ে চলে যায়। আর টমির নতুন বাবা টমিকে স্কুলে ভর্তি করিয়ে দেয়, কিন্তু তার আগের বাবা তার পিছনে ধাওয়া করে বাড়ি এসে টমির মাকে পিটাতে থাকে। এরপরে টমির নতুন বাবা টমির বাবাকে ধুলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এবং তারা বিয়ে করে নেয়।